নিচে দাউ দাউ করে আগুন জ্বলছে, তার উপরে চিকেন, আর নিচে কি দেওয়া হলো, রাইস। ও, একসাথে হবে বুঝি। এটা কি? ও, এটা তো, আচ্ছা এটা গ্যাস, নিচে আগুন জ্বলছে ওপরেও আগুন জ্বলছে, হচ্ছেটা কি এটা বোঝাই যাচ্ছে না। দেখা যাক কিছুক্ষণ পর। ওপরে টিনের এই পাতাটা তুলে নেওয়ার পর দেখা যাচ্ছে চিকেন কষা, ওটা চিকেন কষা না, এটা রাইস। ওয়াও, একসাথে টুইন ওয়ান কাজ। ঝুরঝুরে রাইস আর ওপরে চিকেন গুলোকে সাজিয়ে রেখেছে, দেখা যাক সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, এই তো হাড় ছেড়ে দিল, মানে চিকেন দারুণ সেজেছে, কি বুদ্ধি। সত্যি রাইস গুলো ঝুরঝুরে হয়েছে, এইদিকে চিকেন গুলো হয়ে গেছে সুন্দর লাল টুকটুকে সুন্দর। ও সত্যি বন্ধুরা, যা লাগছে না দেখতে, মনে হয় এক্ষুনি গিয়ে বসে পড়ি খেতে। হুম, সত্যি কি দারুণ লাল টুকটুকে চিকেন রাইস, ওয়াও।